আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অ্যাকচুয়ালি আমাদের কাছে এই যে দেখেন একটা কন্ট্রোলার নিয়ে আসছে। তো এই কন্ট্রোলারটা অ্যাকচুয়ালি দেখতে কিন্তু পুরাটাই ডাটাই কন্ট্রোলারের মতো হইলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি ডাটাই কন্ট্রোলার না। দেখেন, ডাটাই কন্ট্রোলারে কিন্তু এই ধরনের এখানে নাট থাকে না। তো এটাতে এখানে নাট রয়েছে। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু অরিজিনালি ডাটাই কন্ট্রোলার না, তবে দেখতে অনেকটাই ডাটাই কন্ট্রোলারের মতোই। উপরের যে বডিটা আছে, বডিটা দেখতে ডাটাই কন্ট্রোলারের মতোই। তো আমরা অ্যাকচুয়ালি দেখবো যে এই কন্ট্রোলারটা সমস্যা কী। তো যেহেতু মোটর চলতেছে না এবং গাড়িটা জাম হয়ে গেছিল এবং এখানে আপনাদের সার্ভিসিং তারগুলো খোলার পরে গাড়িটা ফ্রি হয়ে গেছে, তো অবশ্যই এটা মোটরের সাইড শর্ট রয়েছে, যেটা আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে মনে করতেছি যে এটা মোটরের সাইড শর্ট রয়েছে। তো এখন যদি আমরা এটা মোটরের সাইডগুলো মেপে দেখি, তো এটা আমরা মিটারটা সেট করে নিয়েছি X1K-তে। তো আমরা যদি এখন দেখি, তো দেখেন এই সাইডটা ঠিক রয়েছে। আর একটা সাইড যদি ধরি, এই দেখেন এই সাইডটা কিন্তু শর্ট রয়েছে। এই দিক দেখেন এই যে দেখেন লালে ধরছি, লাল প্রক্রিয়া, এবং এখানে হলুদে ধরছি, এই সাইডটা শর্ট রয়েছে এবং এই সাইডটাও ঠিক রয়েছে। এখন যদি মাইনাস থেকে দেখি, এই সাইডটা ঠিক আছে, হলুদ সাইডটা, এই কাঁটাটা দেখেন, কাঁটাটা নিচের দিকে নেমে আসতেছে, তার মানে মাইনাস সাইড থেকে হলুদ সাইডটা ঠিক রয়েছে। শুধুমাত্র প্লাস সাইড থেকেই হলুদ সাইডটা শর্ট রয়েছে। তো আমরা এখন এটা দেখব যে এটা আসলে কি সমস্যা ভিতরে। তো আমরা এখানে নাটগুলা খুলে নিচ্ছি। তো দেখেন ডাটাই কন্ট্রোলারে কিন্তু এখানে বাইরে এ ধরনের নাট থাকে না। তো এটা ডাটাই কন্ট্রোলারের মতো দেখতে হলেও এটা কিন্তু ডাটাই কন্ট্রোলার না, যেটা আমরা খুললে এখন আরও ভালো করে আপনাদেরকে দেখাইতে পারবো। তো বন্ধুরা, আমরা কন্ট্রোলারটি খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমরা কন্ট্রোলারটা ইতিমধ্যে নাটগুলো সব খুলে নিয়েছি। তো দেখেন এই পাশে বাইরের সাইডে অনেক ময়লা, তো যাই হোক সেটা বিষয় না। দেখেন আমরা ঢাকনাটা খুলে নিলাম। তো দেখেন এটা কিন্তু আমাদের 1200 ওয়াট যে কন্ট্রোলারগুলো রয়েছে সেই ধরনের সার্কিট, ডাটাই কন্ট্রোলারের মতো না। তো দেখেন কন্ট্রোলারটা ভিতরের সাইডটা ফ্রেশ দেখা যাচ্ছে। তো আমরা যদি এখন এই সাইডটা উল্টায় দেখি, তো দেখেন এই যে নাট সিস্টেম, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডাটাই কন্ট্রোলারের মতো হইলেও এটা কিন্তু ডাটাই কন্ট্রোলার না। তো অ্যাকচুয়ালি আমরা দেখবো আমাদের এই হলুদ সাইডটা আমরা শর্ট পাইলাম প্লাস সাইড থেকে। তো আমরা এখন যদি আবার একটু মেপে দেখি, তো দেখেন এই সাইডটা কিন্তু পুরা শর্ট দেখাচ্ছে। তো এই সাইডটা শর্ট দেখাচ্ছে। আমরা এখন এখানের মসফেটগুলা খুলবো, সেই সাথে এই যে দেখেন এখানে এই যে আমাদের কিন্তু ড্রাইভার সেকশনের যে ট্রানজিস্টরগুলো রয়েছে, এসএমডি ট্রানজিস্টরগুলো, এই ট্রানজিস্টর একটা কিন্তু এখান থেকে ফুটে গেছে। এই যে এক সাইড ফুটে অর্ধেক উড়ে গেছে। তো এখানে আমাদের ড্রাইভার সেকশনের প্রবলেম রয়েছে। তো আমরা সর্বপ্রথম এখানকার যে হিটসিংটা আছে এবং এখানকার ক্যাপাসিটারগুলো আমরা খুলে নিব এবং হিটসিংগুলো খুলে নিব। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এখন যেহেতু আমাদের এখানে ড্রাইভার সেকশনের যে এসএমডি ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টর ফুটে গেছে এবং এখানে আমাদের মসফেট সেকশন শর্ট রয়েছে। তো অ্যাকচুয়ালি এখন আমাদের তাহলে সিস্টেম অনুযায়ী, শিডিউল অনুযায়ী কিন্তু আমাদের এখন এই মসফেটগুলো খুলে নিতে হবে, এই ক্যাপাসিটারগুলো খুলে নিতে হবে, লোডিং ক্যাপাসিটারগুলো, সেই সাথে হিটসিংটা খুলে নিতে হবে। কিন্তু আমাদের এই যে দেখেন, হয়তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না ক্যামেরার মাধ্যমে, এই পাশে অর্থাৎ এখানে প্রত্যেকটা সাইডে কিন্তু এই পাশে 5টা, এই পাশে 5টা, অর্থাৎ 5টা প্লাস 5টা মাইনাস মসফেট রয়েছে। তো প্লাস সাইডে যেহেতু আমাদের শর্ট রয়েছে এবং মাইনাস সাইডে ঠিক রয়েছে, তো মাইনাস সাইডে ঠিক রয়েছে। যে দেখেন আপনাদেরকে কীভাবে বুঝলাম এই বিষয়টা যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এই যে দেখেন আমরা এটা মাইনাসে ধরলাম এবং আমরা এখানে যদি এই হলুদ যে তারটা আছে মোটরের এই সাইডটাতে ধরি, তাহলে দেখেন কাঁটাটা কিন্তু জিরোতে গেছে। জিরোতে যাওয়ার পরে যে দেখেন কাঁটাটা কিন্তু ধীরে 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 নিচের দিকে নেমে আসতেছে। তার মানে আমাদের মাইনাস সাইডটা ঠিক রয়েছে। আর প্লাস সাইড থেকে যখন আমরা ধরতেছি, তখন দেখেন জিরো ওভার হয়ে যাচ্ছে এবং যে জায়গায় গেছে ওই জায়গায় রয়েছে আর নিচের দিকে আসতেছে না। তাহলে আমাদের এটা প্লাস সাইড থেকে শর্ট রয়েছে এবং প্লাস সাইডের এই সাইডে মসফেটটা, এখানে যে আমাদের যে প্লাসের যে আচ্ছা, আমাদের সাপ্লাই লাইনটা দেওয়ার জন্য যে এখানে একটা জাম্পার ব্যবহার করা হয়েছে, তো এই জাম্পারটার নিচের দিকে একটা মসফেট কিন্তু যে ফেটে রয়েছে। তো আমরা
আগে এই মসফেটটাকে খুলে নিব, খুলে নিয়ে হিটসিংটা না খুলে এই মসফেটটাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে যেহেতু এটা আমরা যদি ক্যাপাসিটারগুলো খুলি, হিটসিংটা খুলি, তাহলে মোটামুটি অনেকগুলো নাট খুলতে হবে, 30টা নাট খুলতে হবে। এখানে মোটামুটি 2, 4, 8টা ক্যাপাসিটার খুলতে হবে। তো আমরা আগে দেখব যে এই পাশের যে মসফেটটা ফেটে রয়েছে, এই মসফেটটা আগে খুলে দেখব যে আমাদের এটা শর্টটা ঠিক হচ্ছে কিনা। যেহেতু বাইরের সাইড থেকেই আমাদের এই ড্রাইভার সেকশনটা মেরামত করা সম্ভব এগুলো না খুলে, তো দেখবো আমরা মসফেটটা খুলে দেখবো এই ফাটা মসফেটটা, যদি এটার দিকেই সমস্যার সমাধান হয় এবং আমাদের এই প্লাস সাইডটা শর্টটা ছেড়ে দেয়, তাহলে আমরা পরবর্তী যে মসফেটগুলো আছে সেগুলো আর খুলবো না এবং এখানে ড্রাইভার সেকশনটা আমরা বাইরে থেকে মেরামত করব। তো আমরা এখন হিট দিয়ে এটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা আমরা এই মসফেটটা এখান থেকে খুলে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমরা মসফেটটা যে খুলে নিলাম, খুলতে খুলতেই ওখান থেকে ছুটে গেছে পাগুলা। এই যে দেখেন, একটা পা খুলে আসছে, বাকি 2টা পা এখানে রয়েছে। তো এই যে মসফেট এটা বাদ দিলাম। এখন যদি আমরা নাম্বারগুলো দেখি, তো পাশে বোঝা যাচ্ছে না নাম্বারগুলো। $1394 না কত জানি দেখা যায়। তো এখানে মসফেটের আমাদের নাম্বার রয়েছে MDP191991, মানে 1991। তো সেম নাম্বারের আমরা এখানে মসফেট লাগাবো ইনশাআল্লাহ। এবং আমরা এখন মসফেটটা খুলে নেওয়ার পরে এখন আমরা সাইডটা আবার দেখব। তো দেখেন আমাদের এখানে কিন্তু এখন মাপ সঠিক দেখাচ্ছে, তাহলে আমাদের ওই ফাটা মসফেটটাতেই সমস্যা ছিল। যেহেতু আমাদের এখানে মাপ সঠিক দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা বাকি মসফেটগুলা খুলবো না এবং এখান থেকেই আমরা ড্রাইভার সেকশনটাও সমাধান করার চেষ্টা করব। যদি হয়ে যায় সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, না হলে পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ আবার এগুলো খুলে নিব। তো আমরা এখন এটা যদি অ্যাকচুয়ালি এখানে আমাদের সোর্সে যে ভোল্টেজটা আছে সেটা মাপ দেখি, দেখেন এটারও মাপ মোটামুটি ভালো দেখাচ্ছে। তো আমরা এখন এটা সর্বপ্রথম ড্রাইভার সেকশনটা যে রয়েছে, ড্রাইভার সেকশনটাকে মেরামত করব। তো দেখেন আমাদের এখানে যে জিনিসটা দেখালাম আপনাদেরকে, যে এসএমডি একটা ট্রানজিস্টর এখানে অর্ধেক উড়ায় গেছে ভাঙে। তো অ্যাকচুয়ালি আমরা যদি এটা নাম্বারটা দেখি, তো নাম্বারটা এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমরা একটা সেম সার্কিট নিয়ে যদি লাগাই সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো ভালো করে। ওই যে সার্কিটটা এটারে দেখেন একবারে সেম টু সেম একটা সার্কিট, আমরা অন্য একটা সার্কিট নিয়েছি, একবারে একই রকম সার্কিট। তো এখানে রয়েছে এটা যেটা এখান থেকে অর্ধেক উড়ায় গেছে, তো এটা হচ্ছে G1। তো আমরা যদি এখন G1 ওটা যদি এখন ওটা তো বাদই, এখন বাকি যেটা Y1 এবং Y2 রয়েছে, আমরা এই দুটা যদি এখন মাপ দিয়ে দেখি এবং রেজিস্ট্যান্স যে রেজিস্ট্যান্সগুলো আছে এই রেজিস্ট্যান্সগুলো দেখি। তো Y1 এবং Y2 আমরা মাপবো এখান থেকে।
তো দেখেন Y1 এবং Y2 এখানে আমাদের মাপ ভালো দেখাচ্ছে, এবং আমাদের রেজিস্ট্যান্সগুলো এখন দেখি, তার রেজিস্ট্যান্সগুলো আমাদের শর্ট দেখাবে। তো দেখেন এখানে রেজিস্ট্যান্সগুলো আমাদের শর্ট দেখাচ্ছে, আমাদের রেজিস্ট্যান্সগুলো ভালো আছে। তো টায়ারটা ঠিক আছে। আমাদের রেজিস্ট্যান্সগুলো এবং G1 যত আমাদের মধ্যে পুরাই গেছে, ওইটা তো বাদই, যেটা ফুটে গেছে, এবং Y1 এবং Y2 এই দুইটা পার্টসও আমাদের ঠিক রয়েছে। তাহলে আমরা এখান থেকে এখন আমাদের যে G1টা রয়েছে, অর্থাৎ যে G1টা আমাদের ফুটে গেছে, তো সেই G1টাকে আমরা চেঞ্জ করে দিব। তো বন্ধুরা, আমরা এখন এটা যে এই ধরনের চিকন সোল্ডারিং আয়রন দিয়ে কাজটা করে নেব। আমাদের যে হট গানটা রয়েছে, হট গানটার এয়ারটার সমস্যা হয়ে গেছে, এয়ার আসতেছে না। তো হিট হচ্ছে কিন্তু বাতাসটা আসতেছে না। তো আমরা এটা পরবর্তীতে দেখবো যে এটা কী সমস্যা। তো আমরা এখন এটা সোল্ডারিং আয়রন, অর্থাৎ এই ধরনের চিকন সোল্ডারিং আয়রন, যে ধরনের এই সোল্ডারিং আয়রনগুলো দিয়ে অ্যাকচুয়ালি মোবাইলের কাজ করা হয়। তো এই ধরনের সোল্ডারিং আয়রনগুলো দিয়ে আমরা এটা এখন মেরামত করে নিব। অ্যাকচুয়ালি এই কাজগুলো হটগানের মাধ্যমে করলে সবচেয়ে ভালো হয় যদিও, তো তারপরেও আমাদের হটগানটার সমস্যা হওয়ার কারণে আমাদের এখন এটা সোল্ডারিং আয়রন দিয়ে করা হচ্ছে। দেখেন এই যে নষ্ট যে G1 ট্রানজিস্টরটা রয়েছে, এটা আমরা এখান থেকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা মাদারবোর্ডের লাইনগুলো একটু এখান থেকে ঠিক করে দিব। এবং এই মাদারবোর্ডটা থেকে আমরা এই G1 যে ট্রানজিস্টরটা রয়েছে, ট্রানজিস্টরটা খুলে নিব। বন্ধুরা, এই যে দেখেন আমরা এখান থেকে G1 যে ট্রানজিস্টরটা রয়েছে, ট্রানজিস্টরটা এখান থেকে খুলে নিলাম। এবং আমরা এটা লাগানোর পূর্বে এটা যদি ভ্যালুটা একটু মেপে দেখি, ঠিক আছে, ঠিক আছে। আমাদের এই G1টা ঠিক আছে। তো আমরা এখন এই G1টাকে এখানে খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দিব।
তো দেখেন আমাদের এখানে সোল্ডারিং করা হয়ে গেছে অলরেডি। তো দেখেন আমরা কিন্তু এখানে এই G1টাকে লাগাই নিলাম। তো আমরা এখন যদি এই মসফেটটা লাগাই তাহলে আশা করি আর কোনো সমস্যা না থাকলে অবশ্যই কন্ট্রোলারটা চলবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন আমরা সেম একটা মসফেট নিয়েছি MDB1991। তো আমরা এই মসফেটটাকে এখানে সুন্দরভাবে লাগাই দেবো। অ্যাকচুয়ালি এখান থেকে বসানোটা একটু সুবিধা। তো দেখেন আমরা মসফেটটা এখানে সুন্দরভাবে বসায় দিয়ে নাটটা লাগাই দিলাম। তো দেওয়ার পরে আমরা অপর সাইডে খুব ভালোভাবে সোল্ডারিং করে দিব। তো আমরা অ্যাকচুয়ালি সোল্ডারিং করে নেওয়ার পরে এই জায়গাটা একটু পরিষ্কার করে দিব জল দিয়ে। আমরা যদি এখন আবার একটু মাপ দিয়ে দেখি, তাহলে আমাদের মাপটা এখন ঠিক দেখাচ্ছে। তাহলে আমরা এখন এটা সরাসরি মোটর লাগায়া চালায় দেখবো ইনশাআল্লাহ আমাদের কাজটি কতটুকু হলো। বন্ধুরা দেখেন আমরা এই যে সব মোটরের লাইন টাইন সব লাগাই নিয়েছি। তো আমরা যদি এখন পিক আপ দিই, দেখেন মোটরটা কিন্তু এই যে পিক আপের তার খুলে রয়েছে। দেখেন মোটরটা কিন্তু চলতেছে এখানে সিরিজ লাইনে দেওয়া। এখানে মোটরটা কিন্তু খুব অসাধারণভাবে চলতেছে। তাহলে দেখলেন যে আমরা কীভাবে খুব সহজে এটা মেরামত করলাম। তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার যদি হয়ে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধ কর।